এই আইরন নতুন রেল ব্রিজের যে কাঠামোটা, সেই কাঠামোটার কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আহিরন পুরনো স্টেশন। এখানেই টিকিট দেওয়া হতো, এখানেই যাত্রীদের বসারও জায়গা ছিল। হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি রয়েছি আহিরন পুরনো রেলওয়ে স্টেশনে, আর আজকে আমি আপনাদের আপডেট দেব আহিরন নতুন ব্রিজের কাজ কতটুকু হয়েছে এবং কতটুকু বাকি আছে। তো আমি এর আগে প্রায় 2 থেকে আড়াই মাস আগে এই আহিরন ব্রিজের আপডেট নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেব। আর সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম রাস্তার কাজ কতটুকু হয়েছিল এবং সেই ব্রিজের কাজ কতটুকু হয়েছিল সুজনিপাড়ার সাইড থেকে। আর আজকে আমি আপনাদের এই আপডেট দেব আহিরন স্টেশনের সাইড থেকে এবং পুরো রাস্তাটা দেখাবো সেই রাস্তাটার কাজ কতটুকু হয়েছে। এটা হচ্ছে আহিরন পুরনো স্টেশন। আসলে প্রথমে এখানেই আহিরন স্টেশনটা ছিল, পরবর্তীতে সেটাকে সরিয়ে নিয়ে গিয়ে ওই দিকে করা হয়েছে, ওই যে দূরে দেখুন, এবং মডিফাই করে অনেক উন্নত মানের স্টেশনটা করা হয়েছে। আর পুরনো যে স্টেশনটা ছিল এইটা সেই স্টেশনের অফিস ঘর ছিল, এখানেই টিকিট দেওয়া হতো এবং এখানেই যাত্রীদের বসারও জায়গা ছিল। একটু ভিতরে গিয়ে দেখাই, এখন পুরোটাই পরিত্যক্ত। এই যে দেখুন, এখানে সিট, যাত্রীদের বসার জন্য সিট, আর পুরো ঘরটা দেখুন। এইদিকে নিয়ে যাই আপনাদের, এই দিকটা একবার দেখাই। এই ঘর দুটো ছিল অফিস ঘর, এখান থেকেই টিকিট দেওয়া হতো আর অফিসিয়াল কাজকর্ম এখানে হতো। পুরোটাই এখন পরিত্যক্ত এবং আশেপাশটা পুরোটাই আগাছা বংশ বিস্তার করেছে দেখুন। আর এখানে দেখুন পুরনো আহিরন স্টেশনের বাথরুমটা, যাত্রীদের জন্য এখানে বাথরুম করা হয়েছিল, সেটাও এখন পরিত্যক্ত হয়ে আছে। দেখুন কমোটও আছে, দেখুন নর্মাল টয়লেট, আর এটা বাথরুম। দেখুন এখানে পুরো জায়গাটা জঙ্গলে ভর্তি হয়ে গেছে। বন্ধুরা, এখানে এসে আমার আলাদাই একটা এক্সপিরিয়েন্স হলো। যখনই আমি এই পরিত্যক্ত বাথরুম এবং এই পরিত্যক্ত অফিসের কাছাকাছি আসছি, তখনই আমার এই ভিডিওর ভয়েসটা ডিস্টরশন হয়ে যাচ্ছে। আমি অনেকবার ট্রাই করলাম ভিডিও করার, তো বাইরে নর্মালি ভয়েস আসছে, কিন্তু যখনই আমি এই অফিসের কাছাকাছি চলে আসছি তখনই আমার ভয়েসটা ডিস্টরশন হয়ে যাচ্ছে। আপনারা ভিডিওতেও লক্ষ্য করলেন। তো এটার পিছনের কারণটা আমি জানি না, বলতে পারবো না। আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে সেই রেল ট্র্যাকটা ভাগ হয়ে যাবে, এটা চলে যাচ্ছে পুরনো রেল লাইন, আর এখান থেকেই সেই নতুন রেল লাইনটা যাবে এই দিকে, আর দিয়ে সেই নতুন ব্রিজ দিয়ে আবার সুজনিপাড়া স্টেশনে চলে যাবে। ওই যে দূরে দেখছেন সেই নতুন ব্রিজ, এইটা হচ্ছে সেই পুরনো রেল লাইন। এখন সেই নতুন আহিরন ব্রিজের দিকে হেঁটে যাচ্ছি, আর পাশেই দেখুন এই যে বিল্ডিংগুলো দেখছেন, এই বিল্ডিংগুলো হচ্ছে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির। আর এখানে নতুন একটা বিল্ডিংয়ের কাজ চলছে। আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সেই সুজনিপাড়া স্টেশন থেকে প্রায় সেই নতুন ব্রিজ পর্যন্ত সেই স্লিপার এবং রেলপথ বসে গেছে, কিন্তু এই সাইডে এখনও পর্যন্ত সেই তেমন কিছু এখনও হয়নি। যদিও এখানে এই পথটির পুরো স্লিপার এখানে চলে এসেছে। তো এবার চলুন সেই আহিরন নতুন রেল ব্রিজের কাছে এবং সেখানে আপনাদেরকে দেখাই যে সেই রেল ব্রিজের কাজ কতটুকু হয়েছে। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম সেই রেল ব্রিজের কাজ প্রায় অর্ধেকটা হয়েছিল। এটাও বলেছিলাম যে খুব তাড়াতাড়ি এই রেল ব্রিজের কাজ কমপ্লিট হবে, কারণ জোর কদমে কাজটা হচ্ছিল। তো এখন কি পরিস্থিতি আছে, তো চলুন সেই আপডেটটাই আপনাদের দেখাই। তো বন্ধুরা, এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটা হচ্ছে সেই এই রাস্তার গার্ডওয়াল, এই মাটিটাকে ধরে রাখার জন্য, যেটার কাজ সেই ব্রিজ থেকে শুরু হয়েছে এবং এত দূর পর্যন্ত হবে। তারপরেই মাটিটা এইখানে ফেলা হবে, উঁচু করা হবে, তারপরে রাস্তার কাজ হবে। আহিরন নতুন ব্রিজটি তৈরি হচ্ছে, সেটা
ফারাক্কা ফিডার ক্যানেলের উপরে তৈরি। আর আপনাদের একটা কথা বলে রাখি, ফারাক্কা ফিডার ক্যানেল যে তৈরি হয়েছিল, সেই ফারাক্কা ফিডার ক্যানেল তৈরির আগে এইটাই ছিল সেই পুরনো রেলপথ। এখান দিয়েই চলে গেছিলো সেই রেল লাইনটা, এবং যখন ফারাক্কা ফিডার ক্যানেলটা তৈরি হয় তারপরে সেই রেলপথটাকে ঘুরিয়ে নিয়ে সেই NH-34 এবং সেই রেল লাইনকে একসাথে করে ব্রিজের দ্বারা এই আহিরন ফিডার ক্যানেলটাকে ক্রস করানো হয়েছিল। ওই যে দূরে দেখছেন আহিরন পুরনো ব্রিজটা, সেই সুজনিপাড়ার সাইডের থেকে এই সাইডের কাজটা একটু তুলনামূলক পিছিয়ে আছে। আর পিছিয়ে থাকার কারণটাও হচ্ছে অনেকটা এই দেওয়ালটা, কারণ এই যে বিশাল আকারের দেওয়ালটা দেখতে পাচ্ছেন, সেটা গার্ডওয়ালের কাজ করবে, সেই জন্য এখানে মাটিটাও সম্পূর্ণ ফেলা হয়নি। রাস্তাটা আরও উঁচু হবে। এখান থেকে আপনারা ব্রিজটা দেখতে পেলে বুঝতে পারবেন যে সেই রেলপথটা কতটা উঁচু হবে। ওই যে দেখুন, এতটা উঁচু হবে। তো এখানে অনেকগুলো সেই রড পড়ে আছে সেই দেওয়ালের জন্যই। তো বন্ধুরা, খুশির খবর, এই আহিরন নতুন রেল ব্রিজের যে কাঠামোটা, সেই কাঠামোটার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি রইল সেই সুজনিপাড়া স্টেশন থেকে আহিরন ব্রিজটা, এবং আহিরন স্টেশন থেকে আহিরন ব্রিজের যে পথটা, সেই পথটার কাজটাই বাকি থাকলো। বর্তমানে এই পুরো আহিরন নতুন রেল ব্রিজের কাজ কমপ্লিট হয়েছে। এই হচ্ছে আহিরন নতুন রেল ব্রিজের আপডেট। এই রেল ব্রিজের কাঠামোটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। এই ব্রিজের উচ্চতাটা দেখুন এখান থেকে। তো বন্ধুরা, বর্তমানে এই ব্রিজের সাইডে কোনো কাজ আপাতত হচ্ছে না, শুধুমাত্র কাঠামোটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যেটা কাজ আপনাদের দেখালাম সেটা হচ্ছে সেই গার্ডওয়াল তৈরির কাজটা, সেই বিশাল আকারের দেওয়াল তৈরির কাজটা। এই হচ্ছে সেই ব্রিজ, পুরো কাঠামোটি কমপ্লিট হয়ে গেছে। তো একদম পুরো জায়গাটা ফাঁকা, সমস্ত মেশিনপত্র এখানে রাখা আছে। আর এখানে ছোট ছোট ঘর করা হয়েছে, সমস্ত কর্মী তার সাথে সাথে ইঞ্জিনিয়ার এখানে থাকার জন্য। এখানে একটা ঘর। কাজের যা গতি যেটা আপনাদেরকে দেখালাম, আপনারাই আন্দাজ করতে পারবেন যে কতটা সময় লাগবে এখনও এই রুটটা পুরোপুরি কমপ্লিট হতে। তবে আমি আপনাদের বলে দিই, মোটামুটি আর 1 বছরের মধ্যেই এই পুরো রুটটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের আপডেট ভিডিওতে এইটুকুই। আশা করছি আপনাদের এই আপডেট ভিডিওটি ভালো লাগলো। যদি কোনো এই আপডেট নিয়ে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেব। আর এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।